তিনি গঠন করেন। তিনি চলে যান, অন্তরীণ করে রাখা হয়েছিল তাকে বেশ কিছুদিন, তারপরে তিনি চলে যান পালিয়ে ছদ্মবেশে জার্মানিতে। জার্মানির বার্লিনে তিনি তার আজাদ হিন্দ বাহিনী গঠন করেন এবং সেই আজাদ হিন্দ বাহিনীতে তাকে নেতাজি আখ্যা দেওয়া হয় এবং আজাদ হিন্দ বাহিনীর যে স্লোগান ছিল সেটা হচ্ছে সম্ভাষণ, সবাইকে সম্ভাষণ করা হতো জয় হিন্দ, এই কথাটা দিয়ে। এই জয় হিন্দ সেখান থেকেই আসে। তারপর তিনি চলে আসেন জাপানে, জাপান থেকে সিঙ্গাপুর থেকে তার ইচ্ছে ছিল এবার তিনি ভারতের দিকে বাহিনী নিয়ে অগ্রসর হবেন, কিন্তু সেই সময় দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণে সেইটা আর হয়ে ওঠেনি। তাহিপুর বিমানবন্দরে তা ঘোষণা করা হয় যে তার বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে, কিন্তু সেটা এখনো পর্যন্ত তার কোনো কিছু তার রহস্য উন্মোচন হয়নি। যাই হোক, এটা 125তম জন্মজয়ন্তী। এই 125তম জন্মজয়ন্তীতে আমাদের ভারত সরকার এটাকে পরাক্রম দিবস হিসাবে ঘোষণা করেছে। এর জন্য আমরা সকলে আনন্দিত এবং নেতাজিকে যে তার উপযুক্ত সম্মান দেওয়া হয়েছে এর জন্য আমরা সকলে তার এই স্বীকৃতিতে আনন্দিত এবং গর্বিত। আমার ছাত্রীদের প্রতি বক্তব্য যে তোমরা আজকে এখানে নেই, আজকে অনলাইনে স্কুল চলছে, প্রোগ্রামও অনলাইনে তোমরা দেখবে। তোমাদের সকলের প্রতি আবেদন যে তোমরা সকলে নেতাজির যে বৈচিত্র্যময় জীবন, যে তার যে অবদান দেশের জন্য, সেটা ভালো করে পড়বে এবং সেই ভাবধারায় উদ্বুদ্ধ হবে, এই বলেই আমি আমার বক্তব্য। নমস্কার, আমি শ্রেয়সী ঘোষ, আমি নবম শ্রেণীর গ বিভাগের ছাত্রী। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। কত বিপ্লবী বন্ধু রক্তে রাঙা, বন্দিশালার ওই শিকল ভাঙা। তারা কি ফিরিবে আর, তারা কি ফিরিবে আর সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষারথী। যারা স্বর্গগত তারা এখনো জানে, স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি। এসো স্বদেশ ব্রতের মহাদীক্ষারথী। সেই মৃত্যুঞ্জয়ীদের চরণ চুমে, যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। যারা জীর্ণ জাতির বুকে জাগালো আশা, মৌন মলিন মুখে জাগালো ভাষা। আজ রক্ত কমলে গাথা, আজ রক্ত কমলে গাথা মাল্যখানি, বিজয় লক্ষ্মী দেবে তাদেরই গলে। মুক্তির মন্দির সোপানো তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। বেগমের নেতাজি সুভাষ। ব্রিটিশ করবে ভারত শোষণ, পেরেছিলে তুমি বুঝতে। দিল্লি চলোর ডাক দিলে তাই ব্রিটিশের সাথে যুঝতে। টের পেয়ে ওরা ভয় পেয়েছিল তোমার মনের শক্তি, আর দেখেছিল অগাধ অসীম স্বদেশের প্রতিভক্তি। বিপজ্জনক এ কথা বলে করলো তোমাকে বন্দি, চোখে ধুলো দিয়ে অদৃশ্য হলে ধরতে পারল না ফন্দি। তোমার শেখানো শিক্ষা দীক্ষা কখনো হবে না ব্যর্থ,
তুমি যে ছিলে লক্ষ্যে অটল, অবিচল অব্যর্থ। তোমার বিহনে ভারত আজকে অধোগতি এক জাতি। দাও গো আশিস জগতে সভায় শ্রেষ্ঠ আসন পাতি। আমি অয়নিকা দত্ত, একাদশ শ্রেণীর ক বিভাগের ছাত্রী। বন্দে মাতরম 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 বন্দে वन्दे मातरम् सुजलं सुफलं मलयज शीतलं सस्यश्यामलं मातरं वन्दे सुजलं सुफलं मलयज शीतलं सस्यश्यामलं मातरं वन्दे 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 मातरम् सूर्यज्योत्स्ना पुलकितयामिनीं फुल्लकुसुमितार्कमधुलशोभिनीं सुहासिनीं सुमधुरभाषिणीं सुखदां वरदां
मातरम श्यामलाम शरण्यम सुस्मिताम भूषिताम धरणीम वरणे मातरम वन्दे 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 मातरम। নেতাজির জন্মদিন উপলক্ষে শুভ্রা ঘোষের লেখা একটি কবিতা আমি আবৃত্তি করে শোনাবো। প্রিয় নেতাজি, অনেকদিন ধরে চিঠি লিখবো ভাবছিলাম, কিছুতেই আর হয়ে উঠছিল না। আজ কোনো একটা ঘটনার নিরিখে তোমাকে চিঠি লিখতে বসলাম। ছেলেবেলায় আমাদের দুতলা ড্রয়িং রুমে তোমার ছবি, জন্মদিনে পেতাম বই, সেখানেও তুমি। বাবার গল্পে তোমারই বীরত্ব, দেখতে দেখতে শুনতে শুনতে আমিও তোমার ভক্ত। বাবা বলতেন ইন্ডিয়ার আরেকজন নেতাজির দরকার ছিল, মা গাইতেন বীর সুভাষের মহান দেশ। দাদু বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল, ঠাম্মার চোখে তখন আঁচলের খুঁট। এসবের মধ্যে বড় হওয়া আমিও কেমন একটা ঘোরের মধ্যে থাকতাম, ভাবতাম পারতে, তুমি সব পারতে যদি একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম। আজ উত্তর 40-এও আমার একই ঘোর, তুমি সব পারতে, কেন দেশের মাটিতে দেশপ্রেমের মতো জোরালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারোর ছিল না। এখনো আছে কি? তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে, ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোনো পীর, কোনো সন্ত, কোনো দয়ালু বৃদ্ধকে দেখে ভুল করেছে সবাই, ছুটে গেছে তুমি মনে করে, কিন্তু ফিরেছে মাথা নেড়ে। তবু তোমাকে পাবার আশায় বুক বেঁধেছে। তুমি তো শুধু পশুবাড়ির নও, গোটা ভারতবর্ষের মণিকোটার হীরক, যার আরো শুদ্ধতা কালোকে সাদা করতে পারে। এই বিশ্বাসে ভর করে সবাই ভেবেছিল তুমি আসবে, কিন্তু এলে না। কিন্তু কেটে গেল অনেকগুলো বছর, পেরিয়ে এলাম জীবনে অনেকগুলি খুঁজে। তুমি এখন বিমানবন্দরের সভা সমিতিতে, রিসার্চ ব্যুরোতে, এমনকি ছেলের নামকরণ। শুধু হৃদয় যেন দোলা দেয় না। জানো তো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আয়েশ করে উপভোগ করে, আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশের খবরই বেশি রাখে, আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হতচকিত। শুধু মাটিটা কাঁদে, সেই কান্না যেন ভূমিকম্প, খরা, এল নিনো বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয়। এখনো অভিমান করে শুয়ে থাকবে রেনকোজিতে, আর যখন ঘাড়ের ওপর AK-47 নিঃশ্বাস, রক্তের হরি খেলা, ধর্মের জিগিরে, তখন শোনাও সেই আওয়াজ, আমি সুভাষ বলছি। মেয়েটা দৌড়ে এসে বলবে, মা দেখো উনি আসছেন। পাশের বাড়ি মেসোমশাই ডাকবেন জানলা দিয়ে, বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন। খোলা জানালার ধারে দাঁড়াবেন মায়েরা, যাদের ডান হাতে শঙ্খ, বা চোখে জল, নদী হলো উত্তাল, নৌকা বেসামাল, পরাণ মাঝিও চেঁচাবেন, উনি আসতেছেন। সবুজ মাঠে শিশুদের হাতে পতাকার দোলা, উনি আসছেন, উনি ফিরে আসছেন। তোমার হারিয়ে যাওয়া জন্মদিনের ভেতর থেকে উঠে আসুক আর একটাতে এসে, আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীটধারিণী তুষার শৃঙ্গে, সবুজে সাজানো তোমার দেশ। কিরীটধারিণী তুষার শৃঙ্গে, সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি, তোমার উপমা তুমি, তোমার রূপে নাহি তো শেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশে, তো হাতে হাত রেখে
আমার ভারতবর্ষ স্বদেশ আমার স্বপ্ন গো তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো শক্তি দাইনি দাও মা শক্তি ঘুচাও দীনতা ভীরু আবেশ শক্তি দাইনি দাও মা শক্তি ঘুচাও দীনতা ভীরু আবেশ আধার রজনী ভয় কি জননী আধার রজনী ভয় কি জননী আমরা বাঁচাবো এ মহাদেশ রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ নাহি তো ভাবনা করি না চিন্তা হৃদয়ে নাহি তো ভয়ের লেশ ভারত দেশ পর্যায়ের গান পরিবেশন করছি। ওরে নূতন যুগের ভোরে নিঃশ্নে সময় কাটিয়ে বৃথা সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে কি রবে আর কি রবে না কি হবে আর কি হবে না ওরে হিসাবে কি রবে আর কি রবে না কি হবে আর কি হবে না ওরে হিসাবে এই সংশয়ের মাঝে কি তোর ভাবনা মিশাবি ওরে নূতন যুগের ভোরে যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পর অজানিতের পথে যেমন করে ঝর্ণা নামে দুর্গম পর্বতে নির্ভাবনায় ঝাঁপ দিয়ে পর অজানিতের পথে জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা অজানাকে বশ করে তুই করবি আপন জানা জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা অজানাকে বশ করে তুই করবি আপন জানা চড়াই চড়াই বাজবে জয়ের ফেরে পায়ের বেগে পথ কেটে যায় করিস নে আর দেরি ওরে নূতন যুগের ভোরে দেশ নে সময় কাটিয়ে বৃথা সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে। কবি আব্দুল রহমানের লেখা নেতাজি মানে নেতাজি মানে মানি না কোনো শৃঙ্খলা বাধা বন্ধন নেতাজি মানে বজ্র কঠিন ভুলে যাওয়া যত ক্রন্দন
নেতাজি মানে মানি না কোনো স্বদেশের প্রতি অপমান। নেতাজি মানে দীপ্ত কণ্ঠে স্বাধীনতার জয়গান। নেতাজি মানে স্বরাজ আমার, ছিনিয়েই নেব আমি। নেতাজি মানে রক্তের চেয়ে স্বদেশ অনেক দামি। নেতাজি মানে বিপ্লব বুকে আমি সবার সেরা। নেতাজি মানে ছদ্মবেশে স্বাধীনতা খুঁজে ফেরা। নেতাজি মানে রক্ত দিয়ে লিখব দেশের নাম। নেতাজি মানে স্বাধীনতা, শুধু স্বাধীনতা হারদাম। নেতাজি মানে স্বরাজের গান আমরা গেয়ে গেলাম। নেতাজি তুমি প্রিয় সবার, সেলাম তোমারে সেলাম। নমস্কার। অহরহ তব আহ্বান প্রচারিত, শুনি তব উদার বাণী। হিন্দু বৌদ্ধ শিখ জৈন পারসিক, মুসলমান খ্রিস্টানি। পূরব পশ্চিম আসে তব সিংহাসন পাশে, প্রেম হার হয় রাখা। জনগণ ঐক্য বিধায়ক, জয় হে ভারত ভাগ্য বিধাতা। অতুল অভ্যুদয় বন্ধুর পন্থা, যুগ যুগ ধাবিত যাত্রী। হে চির সারথি তব রথ চক্রে, মুখরিত পথ দিন রাত্রি। দারুণ বিপ্লব মাঝে তব শঙ্খ ধ্বনি বাজে, সংকট দুঃখ ত্রাতা। জনগণ পথ পরিচায়ক, জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে। আমি অনরিয়া বোস। আজ নেতাজি জয়ন্তী উপলক্ষে আমি দীপা মণ্ডলের লেখা একটি কবিতা আপনাদেরকে আবৃত্তি করে শোনাবো। নমস্কার। বড় অন্তঃসার শূন্য লাগে এই জন্মদিন পালন, যখন দেখি প্রতিবাদী মোড়ে সত্যকে করে লালন। যখন দেখি বিচারের বাণী কেঁদে মরে কুড়ে ঘরে, মৌলিক অধিকার গড়াগড়ি যায়, প্রেম যায় সব মোড়ে। স্বাধীনতা তো পেলাম আমরা, তবুও স্বাধীন কই, জানি না একে বাঁচা বলে কিনা, তবুও বেঁচে রই। মাথা তুলে বাঁচা ভুলে গেছি, ঘুন পোকা এসে ধরে। নেতাজি আবার আসুন ফিরে এদেশের দৈন ক্রোড়ে। নমস্কার। আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি তোমার পরে ঠেকাই মাথা। তোমাদের বিশ্বময়
দূর